এই সময় কম, শুরু করো। আমার কি হয়েছে বন্ধু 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 তো বন্ধুই কাজে লাগে না। ক্যামেরা চলতেছে, হ্যাঁ কথা বলছি। জীবনে কিছু চাইছি না, আজকে একটা জিনিস চাও। তুমি বিয়ে করছো না? আমার বিয়ে করা দরকার না? मजा आया। তোমার পা ধরি বন্ধু, হ্যাঁ তুমি আমার বিয়ে করাই দাও। অবশ্যই বিয়ে কোথেকে বন্ধু, কার সাথে বন্ধু, কার সাথে বিয়ে করে দেবো? কার সাথে বলবো? তোমার স্বামীর সাথে আমাকে বিয়ে করাই দাও। আমি তোমার স্বামীর বিয়ে করে দেবো আজকে। हाय हाय। হ্যাঁ আজকে দেবো। अपने पास स्माइल। কথা বলছে, ঠিক আছে? আমার বন্ধুকে আমার বিয়ে করে দেবো। ঠিক আছে,